সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মধ্যে যারা ইনফিনিক্স জিরো আলট্রা এই ফোনটির জন্য ওয়েট করছিলেন তাদের জন্য সুখবর। এই ফোনটি আগামীকাল ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হচ্ছে, আর তারপর খুবই তাড়াতাড়ি এই ফোনটি বাংলাদেশের মার্কেটেও চলে আসছে। আপনাদের মধ্যে অনেকেই জানেন গ্লোবাল মার্কেটে এই ফোনটির প্রাইস একটু বেশি রাখা হয়েছিল, তবে যতদূর জানতে পেরেছি ইন্ডিয়ান মার্কেটে এই ফোনটির প্রাইস 30,000 রুপির মধ্যেই থাকবে। সো বাংলাদেশের মার্কেটেও কিন্তু এই ফোনটির প্রাইস ইন্টারেস্টিং হবে। এই ফোনটির হাইলাইটেড বিষয় হচ্ছে এই ফোনে থাকছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি থাকছে 180 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং এছাড়াও থাকছে কার্ভ ডিসপ্লে। সো সবকিছু মিলে এই ফোনটি কেমন হবে, আর ফোনটি যেহেতু 20শে ডিসেম্বর ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হচ্ছে, সেহেতু এই ফোনটি আমরা দেশের বাজারে কবে পাবো, এই সবগুলো বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথমে যদি এই ফোনটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে আমরা কথা বলি, তাহলে এই ফোনটির ব্যাক সাইডে থাকছে গ্লাস, আর ব্যাক সাইডে থাকছে 3টি ক্যামেরা এবং একেবারে নিচে মেনশন থাকছে জিরো। ইনফিনিক্স এখানে তাদের জিরো সিরিজকে মেনশন করেছে। তবে পোর্টস অ্যান্ড বাটন হিসেবে এই ফোনটিতে আপনারা সব ধরনের পোর্টস অ্যান্ড বাটন পাচ্ছেন না, যেমন 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক এই ফোনটিতে থাকছে না। টাইপ সি পোর্টের মাধ্যমে আপনাদেরকে হেডফোনের কাজ চালিয়ে নিতে হবে। আর ফোনটিতে আপনারা শুধুমাত্র 2টি সিম কার্ডই ব্যবহার করতে পারছেন, এক্সটার্নাল কোনো মেমোরি কার্ড এই ফোনটিতে ব্যবহার করতে পারছেন না। ফোনটির থিকনেস করা হয়েছে 8.8 মিলিমিটার এবং ওজন করা হয়েছে 213 গ্রাম। এর কারণে এক হাতে এই ফোনটিকে লং টাইম ব্যবহার করতে গেলে কিছুটা প্রবলেম ফেস করতে পারেন। ইনফিনিক্স জিরো আলট্রা এই ফোনটির সামনে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি ফুল ভিউ কার্ভ ডিসপ্লে, যার উপরের অংশে পাঞ্চলের মাধ্যমে বসানো থাকছে সেলফি ক্যামেরাটি। আর পাঞ্চলের সাইজটাও কিন্তু যথেষ্ট ছোট করা হয়েছে, যা দেখতে কিন্তু ভালোই লাগছে। আর ভালো ব্যাপার হচ্ছে এই ফোনে থাকছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট বলে জানতে পেরেছি। আর ফোনটি আপনারা মার্কেটে 2টি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে হোয়াইট। সো ওভারঅল সবকিছু মিলে এই ফোনটির ডিজাইন ল্যাঙ্গুয়েজ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে এই ফোনে থাকছে 6.8 ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল, আর এই ডিসপ্লেটি হচ্ছে ফুল এইচডি প্লাসের একটি ডিসপ্লে, যার রেজুলেশন হিসেবে থাকছে 1080x2400 পিক্সেল এবং আরও থাকছে 387 ppi ডেন্সিটি। প্রাইস পয়েন্ট অনুযায়ী ফোনটিতে 2K রেজুলেশনের ডিসপ্লে দিলে কিন্তু ভালো হতো। এই ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 120 হার্টজের রিফ্রেশের, যার কারণে ডিসপ্লের টাচ রেসপন্স কিন্তু খুবই ভালো হবে। এবং এছাড়াও থাকছে 360 হার্টজের টাচ স্যাম্পলিং রেট, আরও থাকছে 900 নিটস টাইপ ব্রাইটনেস। এর কারণে ডাইরেক্ট সানলাইটে এই ফোনটি আপনি ব্যবহার করতে গেলে ব্রাইটনেসের ঘাটতি ফিল করবেন না, ডিসপ্লেটি যথেষ্ট ব্রাইট হবে। আর স্বাভাবিকভাবে অ্যামোলেড ডিসপ্লে থাকার কারণে ডিসপ্লেতে যে কোনো কন্টেন্ট প্লে করলে শার্পনেসের ঘাটতি আপনারা ফিল করবেন না। ডিসপ্লের কালার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো হবে। ইনফিনিক্স এই ফোনটিতে ভালো ডিসপ্লে প্রোভাইড করেছে, তবে তারা যদি এখানে 2K রেজুলেশনের ডিসপ্লে প্রোভাইড করতো তাহলে কিন্তু একটু বেটার হতো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফোনটির সফটওয়্যার এবং পারফরমেন্স নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে ফোনে থাকছে অ্যান্ড্রয়েড 12, যার ব্যাকএন্ডে থাকছে XOS 12। আর ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে MediaTek Dimensity 920, যা একটি 5G চিপসেট। এই চিপসেটটি মূলত 6 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি করা একটি অক্টা-কোর প্রসেসর এবং জিপিইউ হিসেবে থাকছে Mali G68 MC4। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই MediaTek Dimensity 920 এই চিপসেটের সাথে পরিচিত, আবার অনেকেই চিপসেট সম্পর্কে পরিচিত না। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কলকম স্ন্যাপড্রাগন 770 8Gর সাথে চিপসেটকে কম্পেয়ার করা হয়। কম্পেয়ার করলে অবশ্য কলকম স্ন্যাপড্রাগন 770 8G চিপসেটটা কিছু ক্ষেত্রে এগিয়ে থাকবে, মোটামুটি 6 থেকে 7% বেটার পারফরমেন্স পাবেন। তবে MediaTek Dimensity 920 চিপসেটের পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এই চিপসেটটি থাকার কারণে পাবজির মতো গেমসগুলো আপনারা 60 FPS এ ইজিলি খেলতে পারবেন, সেক্ষেত্রে কোনো ল্যাগ বা ফ্রেম ড্রপ ফিল করবেন না। আর মাল্টিটাস্কিং সহ ভিডিও এডিটিং এর মতো কাজগুলো এই ফোনটিতে খুব ভালোভাবে করতে পারবেন। আর ইনফিনিক্সের কাছে একটি চাওয়া, তারা যেহেতু দামি দামি ফোন লঞ্চ করছে, সেক্ষেত্রে তাদের সফটওয়্যারের দিকে নজর দেওয়া কিন্তু বেশি প্রয়োজন। গ্লোবাল মার্কেটে এই ফোনটি একটি ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে, 8GB র্যাম 256GB রম। তবে ইন্ডিয়ান মার্কেটে এই ফোনটি 2টি ভেরিয়েন্টেও আসতে পারে, 6GB র্যাম এবং 8GB র্যাম। ক্যামেরা সেকশন নিয়ে কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক সাইডে থাকছে 3টি ক্যামেরা, যার মেন সেন্সর হিসেবে থাকছে 200 মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, যা f2.0 অ্যাপারচার। আর এই সেন্সরটি হচ্ছে স্যামসাং এর HM1 সেন্সর। আর ভালো ব্যাপার হচ্ছে এই সেন্সরে আপনারা OIS এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন, মানে অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন। এর কারণে আপনি যখন ভিডিও শ্যুট করবেন তখন আপনার হাত যদি একটু নড়েও যায় বা আপনি দৌড়াদৌড়ি করতেও যদি ভিডিও শ্যুট করেন, সেক্ষেত্রেও ভিডিওতে শেকি শেকি ভাবটা আসবে না, ভিডিও কোয়ালিটি খুবই ভালোভাবে স্টেবল রাখার চেষ্টা করবে। আর ফোনটিতে সেকেন্ড সেন্সর হিসেবে থাকছে 13 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড সেন্সর, যা f2.4 অ্যাপারচার।
এবং সবশেষে থাকছে 2 মেগাপিক্সেলের আরও একটি ফালতু সেন্সর। এটা দেওয়ার চেয়ে না দেওয়াটাই বেশি ভালো ছিল। ফোনটির ব্যাক ক্যামেরার ফিচার হিসেবে থাকছে ডুয়েল এলইডি ফ্ল্যাশ এইচডিআর প্যানোরামা। আর ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K-তে 30 fps শুট করতে পারছেন। ইনফিনিক্স জিরো আলট্রা এই ফোনটিতে সেলফি ক্যামেরা হিসেবে থাকছে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর সেলফি ক্যামেরাতেও আপনারা ডুয়েল এলইডি ফ্ল্যাশের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যার মাধ্যমে আপনারা লো লাইটেও খুব ভালো ভালো সেলফি ওঠাতে পারবেন। তবে সেলফি ক্যামেরা দিয়ে আপনারা শুধুমাত্র 1080pতেই শুট করতে পারছেন। আর প্রাইস পয়েন্ট অনুযায়ী আমার মনে হয়েছে এখানে সেলফিতেও 4K অপশনটা দেওয়া প্রয়োজন ছিল। ফটো কোয়ালিটির কথা বলতে গেলে এই ফোনটির ব্যাক ক্যামেরার মেইন সেন্সরের ফটো কোয়ালিটি খুবই ভালো হবে। ফোনটিতে ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস এর মতো আরও অনেক ফিচার পেয়ে যাচ্ছেন এবং ইউএসবিতে থাকছে ইউএসবি টাইপ সি 2.0। ফোনটির ব্যাটারি এবং চার্জার নিয়ে কথা বলতে গেলে এই ফোনে থাকছে 4500 mAh একটি ব্যাটারি। আর ফোনটিকে চার্জ করার জন্য থাকছে 180 ওয়াটের একটি চার্জার। আর ইনফিনিক্স বলছে চার্জার দিয়ে ফোনটিকে 100% চার্জ করতে সময় লাগবে মাত্র 12 মিনিট, মানে 10 থেকে 12 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। ভাবা যায়? আর পাওয়ার এফিশিয়েন্ট চিপসেট থাকার কারণে ফোনটিতে আপনারা একদিনের ব্যাটারি ব্যাকআপ খুব ভালোভাবে পেয়ে যাবেন। এবারে কথা হচ্ছে বাংলাদেশের মার্কেটে এই ফোনটি আমরা কবে পাবো। দর্শক বন্ধুরা, প্রথমে বলেছি এই ফোনটি 20 তারিখে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হবে, অর্থাৎ 20শে ডিসেম্বর। আর ইন্ডিয়াতে লঞ্চ হওয়ার 10 থেকে 15 দিনের মধ্যে এই ফোনটি আপনারা দেশের বাজারে আনঅফিসিয়ালি পেয়ে যাবেন। দেশের বাজারে এই ফোনটির আনঅফিসিয়াল প্রাইস হতে পারে 34 থেকে 35,000 টাকা। আর এরকম প্রাইস পয়েন্টে এই ফোনটি কিন্তু ইন্টারেস্টিং কিছু অফার করছে, তা আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। যেমন এই ফোনে থাকছে 200 মেগাপিক্সেলের ক্যামেরা প্লাস ওআইএস, পাশাপাশি থাকছে 180 ওয়াটের সুপারফাস্ট চার্জার এবং ডিসপ্লেও থাকছে অসাম। সো সবকিছু মিলিয়ে আমার মনে হয় আপনারা যদি কম বাজেটে ফ্ল্যাগশিপ ক্যাটাগরি একটি ফোন নিতে চান, সেক্ষেত্রে এই ফোনটির জন্য আপনারা ওয়েট করতে পারেন। আশা করছি ইনফিনিক্স আমাদেরকে ভালো কিছু প্রোভাইড করবে। আর ইন্ডিয়াতে যেহেতু এই ফোনটি অফিসিয়ালি লঞ্চ হচ্ছে, সেহেতু বাংলাদেশের মার্কেটেও সম্ভাবনা রয়েছে এই ফোনটি অফিসিয়ালি লঞ্চ হওয়ার। সেটা হতে পারে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে TechTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা।